যার জন্য একটা কথা প্রচলিত আছে যে বৃন্দাবনে যাইও না থাকিও চিরকাল, না চড়িও গোবর্ধন না হেরিও গোপাল। বলছে বৃন্দাবনে যাবে কিন্তু চিরকাল থাকবে না, গিরি গোবর্ধনে উঠবে না, গোপালও দেখবে না। বৈষ্ণব শাস্ত্র মতে গিরি গোবর্ধন পর্বতটাই কৃষ্ণ। এবার গিরি গোবর্ধনের ওপরে ওঠা মানে কৃষ্ণের গায়ের উপরে উঠে পড়া। যেহেতু গিরি গোবর্ধনের ওপরে গোপাল রয়েছে, তাই গিরি গোবর্ধনে উঠবে না, গোপালও দেখবে না। কিন্তু ভক্তদের কষ্ট হয় তো মাধবেন্দ্রপুরীর প্রতিষ্ঠিত গোপাল দেখতে না পেলে, তাই পরবর্তীকালে ওই গিরি গোবর্ধন চূড়া থেকে গোপালকে নামিয়ে এনে অন্যত্র সেবা করা হয়। বৃন্দাবনের নাথ দুয়ার বলে একটা জায়গা আছে, সেই নাথ দুয়ারাতে কিন্তু এখনো এই গোপাল মূর্তি পূজিত হচ্ছে। তা সেই গোপালের সেবা দিতে দিতে অনেক দিন পরে আবার গোপাল স্বপ্ন দিয়েছে, কিরে মাধব, তুই তো জানিস মাধব, আমি যার কাছে সেবা পাই তার কাছেই সেবা পেতে বড় ভালোবাসি। মাধব, তুই যে আমার জন্য অন্নকূট ভোগ দিলি, আমার পেটের ক্ষুধা তো দূর হলো এই অন্নের ভোগ পেয়ে রে মাধব, কিন্তু আমি যে এতদিন মাটির তলায় পড়েছিলাম, আমার এই সারা গায়ে যে বড় জ্বালা, এই জ্বালা যে কিছুতেই জুড়োচ্ছে না রে মাধব, তুই যদি একটা কাজ করিস আমার এই গায়ের জ্বালাটা জুড়িয়ে যায়। বলুন শ্রী গোপাল, আমি আপনার জন্য কি সেবা দেব? ওরে মাধব, আমার এই অঙ্গের জ্বালা জোড়ায় যদি তুই মলয় চন্দন এনে আমার গায়ে মাখাতে পারিস। মলয় চন্দন কোথায় পাওয়া যাবে? তোকে দক্ষিণ ভারতে যেতে হবে। উড়িষ্যা পেরিয়ে দক্ষিণ ভারতে যে বিরাট চন্দনের জঙ্গল, তাকে বলে মলয় চন্দনের জঙ্গল। সেইখান থেকে যদি চন্দন এনে আমার গায়ে মাখাতে পারিস, তাহলে আমার এই গায়ের জ্বালাটা জুড়িয়ে যায়। মাধবেন্দ্রের আনন্দ আর ধরে না, ঈশ্বরপুরীকে ডেকে বলছে, ওরে ঈশ্বর, আমার এই গোপালের সেবা তুই দেখে রাখ, আমি চললাম আমার গোবিন্দের জন্য চন্দন আনতে। কৃষ্ণ অঙ্গে চন্দন মাখাতে স্বয়ং রাধা রানীর কর কাঁপে, গোবিন্দ অঙ্গে চন্দন মাখাতে মা যশোমতির কর কাঁপে। সেই গোবিন্দের অঙ্গে আমি চন্দন মাখাবো, এ যে আমার বড় ভাগ্যের কথা। তা দেখুন, রাত্রে বিশ্রাম নিচ্ছেন, সকাল হলেই বেরোবেন। রাত্রে যখন বিশ্রাম নিচ্ছেন, ওদিকে রাধারানী স্বপ্নে দর্শন দিল। রাধারানী দর্শন দিয়ে বলছে, কিরে মাধব, তুই কি শুধু কৃষ্ণ ভক্ত নাকি রাধারও ভক্ত? বলে কেন কেন, কৃষ্ণ কি কখনো রাধা ছাড়া থাকতে পারে? তা তুই যে আমার জন্য, আমার গোবিন্দের জন্য অন্নকূট ভোগ দিলি, আবার গোবিন্দের জন্য